দাঁড়া। নমস্কার, আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে অনেক দিন পর আমি আর ত্রিনা বেরোচ্ছি, কারণ আপনারা জানেন যে কলকাতা থেকে ফিরলাম, তারপরে আবার হিমাচল চলে যেতে হয়েছিল, দিল্লি যেতে হয়েছিল মহারাজজি একবার দেখা করার জন্য। যাই হোক, তো আজকে অনেক দিন পর আবার আস্তে আস্তে, যেটা আমি চেষ্টা করছিলাম বম্বে জোনে ফিরতে, আবার বেরিয়ে গেছিলাম, তো আবার শুরু করছি। তো অনেকদিন পর যাচ্ছি, কোথায় যাচ্ছি, কীভাবে এনজয় করছি আপনাদের দেখাবো। চলুন। আমরা প্রথম এলাম না এই মলে? হ্যাঁ গো, দিস ইজ থানে, মানে কোরম মল। কোরাম মল। আর বেশ বড়, আমার ধারণা ছিল না যে এত বড়। আমিও ঠিক তাই জানতাম না অ্যাকচুয়ালি। এক্স্যাক্টলি। আচ্ছা দেখ, একটা বাস যাচ্ছে, কি সুন্দর, বাচ্চাদের না বড়রাও বসেছে রে। বড়রাও বসেছে, আমরাও যাবো নাকি? চল যাই একবার চড়ে, চড়ি একবার, চল। আরও আছে। ওয়াও, বাচ্চাদের জন্য দেখো বেশ ভালো না রে? বাচ্চাদের জন্য খুব ভালো। है ना, बट वो सेगवे भी है। हाँ, अरे वाह। আমরা কি আজকে এটাই যাচ্ছি? হ্যাঁ, আমরা যাচ্ছি মাদেরায় না। ওকে, খুব খিদে পেয়েছে না রে? ভালোই খিদে পেয়ে গেছে। চলো চলো যাই, একটু ভিড়ও নেই, একদিকে ভালোই হচ্ছে। এটা একটু স্পেশাল না, অর্ডার দেওয়ার ব্যাপার? হ্যাঁ দিদি, এটা বলতো। হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে বোধহয় সবাই কথা বলতে পারে না আর শুনতেও পায় না, হ্যাঁ, ওই জন্য ইশারায় ওদের অর্ডারটা দিতে হবে, এবং তার জন্য মেনু কার্ডে দেওয়া আছে কীভাবে দিতে হবে। হ্যাঁ, একটু জাস্ট দেখা একটু। হ্যাঁ, এই যে হ্যান্ড সাইন্সগুলো, এইগুলো ফলোড বাই নাম্বার বলতে হবে আমাদের। তো যেমন বার্গার্স অ্যান্ড ব্রেডসের জন্য এই সাইনটা দিয়ে কোন নাম্বারটা তুমি নিতে চাও, এক্স্যাক্টলি। তারপরে কারিজের জন্য এই সাইনটা, সি সাইনটা। তারপরে গ্লোবালের জন্য দিস সাইন, and then you have to tell them. and then you have to tell them. Okay, good, চলো। এটা কিন্তু খুব ভালো একটা আইডিয়া, যারাই করেছে, যাতে সবাই সমানভাবে কাজ করতে পারে, ওদেরও যেন এটা মনে না হয় যে কোনো একটা প্রতিবন্ধকতার কারণে ওরা পিছিয়ে আছে। এটা কিন্তু খুব ভালো আইডিয়া, এবং আপনারা সবাই আমার মনে হয় এরকম জায়গায় নিশ্চয়ই আসবেন। Yes. So good afternoon, welcome to Madeira Wine. You are visiting for the first time. I will just give you a short introduction about our concept. It's like every holiday bar, unique and cultural night of like live music on stage, and we are famous for global fusion. So yeah, all the over there is feature hearing impact. So Right. coming
Okay. So Mr. Nurul will be taking care of the order and the service part. So Nurul will be welcoming you by sign language as a translator. Hello, welcome to Indira and my name is Nurul and my sign name is this. So everyone understand different sign names here. Nurul's sign name is this. Myself Rohan and my sign name is this. The basic sign here is like thank you and welcome. If you have any doubt, any query, let me know. Or like you have to become the order. Thank you so much. Enjoy. Thank you. তৃণা এইটা কেনটাকি প্রনস তুই একটা এটা খেয়ে বল কেমন ভালো ভালো ঝাল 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 ওকে ওকে অ্যান্ড ক্রিসপি যেটা Crispy, হ্যাঁ। ওকে গুড
চিকেন চপসে চপসে, ওকে, আর চপসে চপসে, আচ্ছা, হ্যাঁ, চিকেন চপসে। তো এটা আমরা আরেকটা বাটি দিই, তারপরে হাফ হাফ করে নেবো, কারণ এটা লিকুইড বেশি না। টুনা আর চপসিটা খেয়ে বলো কেমন। মোটামুটি মোটামুটি এটাও ঝাল বেশ ভালো ডাল না, ওকে। Cheese cake. আচ্ছা, এখন আমি লাঞ্চ করে বেরোলাম, অ্যান্ড আজকেও অনেকক্ষণ আমরা কাটিয়েছি। আর খাবারগুলো যে খুব পছন্দ হয়েছে তা নয়, বাট অ্যাম্বিয়েন্স, ওদের ব্যবহার, ওদের সার্ভিস, এগুলো খুবই ভালো ছিল। যাই হোক, বিল কত হচ্ছে তোমার? 2700। 2700, তো অ্যাভারেজ আমাদের মোটামুটি এরকমই বিল হয়, কাজে সেটা প্রবলেম না। বাট কেন জানি না আজকে কি আমাদেরই কোনো প্রবলেম কিনা, কোনো খাবারই আমাদের খুব যে একটা ভালো লেগেছে, জুতের হয়নি। জুতের হয়নি। যাই হোক, চলুন আগে কোথায় যাই আপনাদের দেখাচ্ছি। কারণ মলটা কিন্তু ভীষণ সুন্দর, আমাদের হচ্ছে অ্যাকচুয়ালি সময় নেই, নাহলে আমরা বেশ ভালো মতো একটু ঘুরে ঘুরে যেতে পারতাম। দেখা যাক কী। চলুন, আমরা অ্যাকচুয়ালি বিগ বাজারের ফ্যাশন বিগ বাজার এসেছিলাম। আগে আমি ভীষণ কিনতাম এখান থেকে, কিন্তু প্রবলেম হচ্ছে যে ক্লাসের টাইম হয়ে গেছে। ভাবলাম যে আর একটু ঘুরবো, সেটা হবে না, তো এবার সোজা বাড়ি চলে যাচ্ছি। আচ্ছা, আজকে আমরা এখানে শেষ করি, কারণ এখন ক্লাস শুরু হয়ে যাবে, তারপরে হয়তো আবার ভুলেই যাবো শেষ করতে। যাই হোক, তো আমার চ্যানেল নানা নামের দিনগুলি সঙ্গে মলি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে করে নেবেন, আর কমেন্ট তো নিশ্চয়ই করবেন। কেন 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 কারণ আপনাদের কমেন্ট পড়তে এনার খুব ভালো লাগে, খুব সিরিয়াসলি কমেন্টগুলো পড়েন, রেসপন্ড করেন। ইয়েস। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আজকে এই পর্যন্ত, চলুন, বাই। বাই।